এখন জনগণের জন্য, দেশের জন্য, মানুষের জন্য কাজ করতে চাই। আমার প্রধানমন্ত্রী হওয়ার কোনো শখ নেই। জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। বেগম খালেদা জিয়া বাংলাদেশের ইতিহাসে একজন আপসীন নেত্রীর জীবনী। বেগম খালেদা জিয়া একটি নাম যা বাংলাদেশের রাজনীতির ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। আজ আমরা জানব সেই মহিয়সী নারীর গল্প, যিনি হয়ে উঠেছিলেন গণতন্ত্রের এক প্রতীক। 1945 সালের 15ই আগস্ট দিনাজপুরের এক সাধারণ পরিবারে জন্ম তার। কিন্তু এই সাধারণ মেয়ে হয়ে উঠেছিলেন দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। তিনি প্রথমে রাজনীতি থেকে অনেক দূরে ছিলেন, কিন্তু ভাগ্যের পরিহাসে 1981 সালে ভারতীয় গোয়েন্দা সংস্থা এর পরিকল্পনায় এবং এদেশীয় এজেন্টদের ষড়যন্ত্রের ফলে বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি মেজর জিয়াউর রহমান বিপথগামী সামরিক সদস্যদের নির্মম গুলিতে শহীদ হন। তখন এই কঠিন সময়ে খালেদা জিয়া বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃত্বের ভার গ্রহণ করেন। তার আদর্শে অনুপ্রাণিত হয়ে রাজনীতিতে পদার্পণ করেন খালেদা জিয়া। নেতৃত্ব দিয়েছিলেন জিয়াউর রহমানের সহধর্মিণী হয়ে। স্বামীকে হারানোর পর দেশের স্বার্থে তিনি আপোষহীন সংগ্রামী নেত্রী হিসেবে পরিচিতি লাভ করেন। তার নেতৃত্বে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি গণমানুষের দল হয়ে ওঠে। তিনি বহু চ্যালেঞ্জের মুখোমুখি দাঁড়িয়ে গণতন্ত্র ও জাতীয় স্বার্থে আপোষহীন থেকেছেন। তার জীবন কেবল রাজনীতি নয়, এটি একটি সংগ্রামের গল্প, এক সংগ্রামী মায়ের গল্প, যার প্রতিটি পদক্ষেপে লুকিয়ে আছে দেশপ্রেম, ত্যাগ এবং সাহসের এক অনবদ্য অধ্যায়। বাংলাদেশ যখনই সংকটে পড়েছে, তখনই খালেদা জিয়া ছিলেন গণতন্ত্র ও স্বাধীনতার প্রতীক। তার জীবনের এই অধ্যায় দেশপ্রেম, সাহস ও আদর্শের পথে নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করবে। আজকের ভিডিওতে আমরা তার পরিচিতি, শিক্ষা ও ব্যক্তিগত জীবন এবং বাংলাদেশের রাজনীতিতে একজন গৃহবধূ থেকে যেভাবে তার উত্থান হয়েছিল তার উপরে বিস্তারিত আলোচনা করব। আপনাদেরকে জানাবো এই অসাধারণ নেত্রীর অজানা জীবন কাহিনী। চলুন শুরু করা যাক। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গুরুত্বপূর্ণ আপডেট পেতে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন। বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এক উজ্জ্বল নাম হল বেগম খালেদা জিয়া। 1945 সালের 15ই আগস্ট দিনাজপুর জেলার মুদিপাড়া গ্রামে এক সম্ভ্রান্ত মুসলিম